প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি টেলিকৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে। প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার ভবানীপুর গ্রামে। আর আমরা এসেছি একজন সপ্তচারী কৃষি উদ্যোক্তা রমজান মিয়ার গাড়ল খামারে। আমরা তার গাড়ল খামার থেকে আমরা তার গাড়লগুলো দেখছি, তার গাড়লের দাম কেমন তাই নিয়ে কথা বলছি। আজকে মূলত আমরা দেখব 5 মাস বয়সী কিছু গাড়ল, কিছু ক্রস 5 মাস বয়সী গাড়ল, কিছু গাড়ল 100% গাড়ল, ক্রস গাড়ল। এই দিয়ে আপনাদেরকে আমরা আজকে ভিডিওটি দেখানোর চেষ্টা করব। চলেন আমরা একটু দেখাই 5 মাস বয়সী গাড়লগুলো ভাইয়ের খামারে কেমন দামে বেচে কেনা হচ্ছে। তার আগে আমরা একটু পরিচয় হয়ে নিই। আমাদের উদ্যোক্তা ভাই রমজান মিয়া। আসসালামু আলাইকুম ভাই। কেমন আছেন? আচ্ছা, তাহলে আজকে আমরা দেখতে যাচ্ছি 5 মাস বয়সী কিছু গাড়ল। 5 মাস, আচ্ছা দেখছি। তার আগে আপনার সাথে একটু কথা বলে নিই। তাহলে 5 মাস বয়সী এই গাড়লগুলো আপনার খামার থেকে বেচে কেনা হচ্ছে এবং এটা অ্যাভেলেবেল আছে। যদি কেউ ক্রয় করতে চায় আপনার সাথে ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করে চলে আসবে, তাই না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, চলেন আমরা একটু কথা বলি। বসেন ভাই, বসেন। আমরা দেখতে পাচ্ছি একটি 5 মাস বয়সী গাড়ল। এই যে দেখেন, 5 মাস বয়সী গাড়ল, বয়স 5। আচ্ছা, এই যে দেখেন মাটি, এই যে দেখেন লেজ হচ্ছে হাঁটু থেকে একটু নিচে। এই যে ভাই একটু চেহারাটা দেখেন, একটু এই পাকে ঘোরান। প্রিয় দর্শক, গাড়ল খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, খুবই চঞ্চল। ভাই যদি এটা ভেড়া হতো তাহলে এটা বড় ভেড়া এরকম হতো, তাই না? আচ্ছা, তো ভাই এটা দাম কত হাঁকাচ্ছেন? আপনার এই 7,000 পর্যন্ত। 7,000 টাকা 5 মাস বয়সী গাড়লগুলো। প্রিয় দর্শক, 7,000 টাকা মেয়ে বাচ্চা। এটা কিন্তু একটা জিনিস, যদি আর 3 মাস চলে যায় তাহলে কিন্তু এটা 10-12 চলে যাচ্ছে, 10-এ চলে যাবে, 10-এ চলে যাবে। 2 মাস 3 মাসে গেলে এটা 10-12তে চলে যাবে। প্রিয় দর্শক, তাহলে এই যে গাড়লটা দেখতে পাচ্ছেন 5 মাস বয়সী গাড়লগুলো আপনারা ভাইয়ের এখান থেকে লেজটা দেখেন, একটু ভাই লেজটা দেখি। এটা দাম পড়বে কত হাজার টাকা? 7,000 টাকা। কিছু কম বেশি করে আপনারা এই গাড়লগুলো নিতে পারবেন, তবে খুব বেশি না, আমার 200-500 টাকা কম বেশি হতে পারে। এইভাবে আপনি নিতে পারেন। ঠিক আছে, চলেন আমরা দেখি তারপরে। প্রিয় দর্শক, আসলে আমরা আপনাদের দেখাচ্ছি 5 মাস বয়সী কিছু গাড়ল এবং এই গাড়লগুলোর দাম নিয়ে কথা বলছি আমরা। চলেন। আমরা প্রিয় দর্শক, আপনাদের গাড়ল যারা ক্রয় করতে চান তারা এই খামারগুলোতে আসতে পারেন, এসে খামারগুলো থেকে এই গাড়লগুলো ক্রয় করে নিতে পারেন। আচ্ছা, আরও একটি 5 মাস বয়সী গাড়ল। ভাই এই গাড়লটা দেখেছি কি? আচ্ছা, ধরা না যাক, এটা আমরা এইভাবে দেখাই। আচ্ছা, এই যে দেখেন এখানেও একটি 5 মাস বয়সী গাড়ল। এই যে দেখেন, এই যে প্রিয় দর্শক, এই যে এই গাড়লটা 5 মাস বয়সী। ভাই এগুলো কি আপনার ঘাস ধরেছে? ঘাস ধরেছে, হুড়পাল করে ঘাস খাচ্ছে। প্রিয় দর্শক, এই যে গাড়লগুলো 6,000 টাকা পিস বেচাকেনা হচ্ছে। এই যে এটা, হ্যাঁ, এটা 6,000 টাকা পিস হলে ভাইদের খামার থেকে এই গাড়লগুলো বেচাকেনা করবে। আর দামের ক্ষেত্রে আমরা যেটা বলবো, হয়তো বা 200-500 টাকা এদিক ওদিক হতে পারে, একটু বাড়তে পারে বা একটু কমতে পারে। তো সচরাচর বাড়ে না নাকি ভাই? বাড়বে না নাকি? না, ওই রেটই পড়বে, হয়তো বা 200-500 টাকা কমতে পারে, করা যাবে। হ্যাঁ, এমনি করা যাবে। ঠিক আছে, চাষি লোক, হ্যাঁ, সরাসরি। তো আপনারা আসলে এই গাড়লটা ভাই বলছে 6,000 টাকা হলে দিতে পারবে। 5 মাস বয়সে এই গাড়লটা 6,000 টাকা। এটা হচ্ছে ছেলে বাচ্চা না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর কি আছে ভাই? দেখি আমরা আর একটা। প্রিয় দর্শক, আমরা এদিকে দেখি, এই যে এই পাশে, এই যে এই গাড়লগুলো, এটা বয়স কেমন আসবে? 3 মাস। 3 মাস। আচ্ছা, 3 মাসে এগুলো নিয়ে গিয়ে ইয়ে করা যাবে না, আরেকটু লাগবে। এই যে এই পাশটা থেকে দেখায় আরেকটা, এইটা দেখায়, এইটা। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে আরো একটি, ওই যে 4-5 মাস বয়সী একটি গাড়ল। ওই যে দেখেন ওই গাড়লটা, এই গাড়লটা, এই যে দেখেন ভালো করে। ভাই এটার দাম কত আসবে? 5-5.5। 5-5.5। প্রিয় দর্শক,
এই যে গাড়লটা দেখতে পাচ্ছি আমরা, এটা দাম আসবে 5 5.5, অর্থাৎ 6 থেকে 5 এই রেঞ্জের মধ্যে থাকবে। আপনারা যারা একটু কম টাকায় যারা গাড়ল খামার শুরু করতে যাচ্ছেন তারা এই গাড়লের ইয়ে থেকে আসতে পারেন, এসে এখান থেকে গাড়লগুলো আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন। মা গাড়ল তাই না ভাই? ওটা জি জি, ওইটা একটু মা গাড়ল। ঠিক আছে, আচ্ছা আমরা এখান থেকে 3টা গাড়ল অলরেডি দেখেছি। আর মেলার ছবি নাকি? না, মেরার ছবি দেখবো, আপনার ওখান থেকে আরো কিছু গাড়ল দেখে আসেন। ফেলবো এক জায়গায় থাক, চড়ুক, সমস্যা নেই, ওরা ওদের মতো করে চড়ুক, আমরা দেখি মাঝখান থেকে। ভাই ওই পাশেরটা কত মাসে? ওইটা ওই পাশেরটা 8 মাস। ওইটা 8 মাস, ওইটা 8 মাস, এটা হচ্ছে 4-5 মাস। 5 মাস। এই গাড়লগুলো মূলত বেচে কেনা হচ্ছে আপনার 6,000, 7,000, 6,000 টাকা ভাই দাম দিয়েছে, হয়তো কিছু কম বেশি করে বেচে কেনা করবে। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের এতক্ষণ আমরা দেখালাম যে মূলত 6 মাস বয়সী কিছু গাড়ল, হ্যাঁ, এই গাড়লগুলো খামার থেকে কেমন দামে কেমন রেঞ্জের মধ্যে বেচে কেনা হচ্ছে সেই সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা দিয়েছে। প্রিয় বন্ধুরা একটু এক জায়গায় করেন ভাই, গাড়লগুলো সব এক জায়গায় দেখি আমরা। প্রিয় বন্ধুরা আপনারা দেখছিলেন আপনার হচ্ছে মেহেরপুর জেলার ভবানীপুর গ্রামের আমাদের প্রিয় রমজান আলী ভাইয়ের একটি গাড়ল খামার, এবং তার গাড়ল খামার থেকে আমরা আপনাদের দেখাচ্ছিলাম বিশেষ করে 5 মাস বয়সী কিছু গাড়ল, এবং এই গাড়লগুলোর রেঞ্জ কেমন, দাম কেমন, এই নিয়ে আপনাদের মোটামুটি ধারণা দিচ্ছিলাম। প্রিয় বন্ধুরা, আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আমরা আরও কিছু 5 মাস বয়সী গাড়ল দেখাবো আপনাদের। চলেন দেখি। প্রিয় দর্শক, এই যে ওই পাশ থেকে কিছু গাড়ল দেখে, এই পাশে অনেকগুলো গাড়ল দেখিয়েছি আমরা অলরেডি। প্রিয় দর্শক, এই যে এই গাড়লগুলো 8, 7, 8 এরকম বেচা কেনা হচ্ছে। এই গাড়লগুলো 7, 8, এই যে দেখেন এগুলো 7, 8 করে বেচা কেনা হচ্ছে। আর যেগুলো দেখালাম ওইগুলো 5,000, 6,000 থেকে 5,000 এই রেঞ্জের মধ্যে বেচা কেনা হচ্ছে। প্রিয় বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর সকলের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাব করে দেবেন। এতে করে গাড়ল সংক্রান্ত আপনারা আরও বেশ গুরুত্বপূর্ণ তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আর আমাদের আজকের যে কৃষি উদ্যোক্তা রমজান আলী ভাইয়ের যে ফোন নাম্বার আমরা চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য, এবং সাথে আমরা চেষ্টা করব স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য। আপনারা সেখান থেকে সরাসরি যোগাযোগ করে তার কাছ থেকে গাড়লগুলো ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।